হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। nrtfirms এন্ড লিমিটেডের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো আমাদের মাস্টার কেজের বাইরে যে গাছগুলো ছিল সেগুলোকে আমরা হালকা অর্গানাইজ করে দিছি, আরও সুন্দরভাবে অর্গানাইজ করবো ইনশাল্লাহ সামনে। আর আমাদের কেজের নিচে একটু ফাঁকা ছিল, আমরা যেহেতু আমাদের কেজের ফ্লোরটাকে ঢালাই করবো ভাবছিলাম, তাই একটু ফাঁকা ছিল। বাট আমরা এখনও আমাদের কেজের ভিতরে ফ্লোরটা ঢালাই করে নেই, যার কারণে এই ফাঁকা দিয়ে কিন্তু আমাদের অলরেডি দুইটা পাখি বের হয়ে গেছে। আমাদের একটা বার্ডজিগার বের হয়েছে, আর আমাদের যে STML ছিল অর্থাৎ আমাদের যে লাভবারটা ছিল সেটাও কিন্তু বের হয়ে গেছে। সো দেখেন আমরা এখানে ফোম দিয়ে দিছি আপাতত। সো আশা করি এখন আর কোনো পাখি বের হইতে পারবে না। আর এই সাইডটাতে ফোম দেওয়ার কারণে দেখেন এতগুলো ইট টিট দেওয়া ছিল, এই জিনিসগুলো দেখতেও খুব বাজে দেখা যেতেছিল। সো এই জিনিসগুলো আমরা সরাই ফেলতে পারছি এবং এই জায়গাটা কিন্তু আপাতত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। সো ওই সাইড থেকে শুরু করে একদম এই সাইড পর্যন্ত বর্ডার দেওয়া আছে, যেটির নিচের অংশটা এখনও করা হয়নি, সেটাও আমরা করে দেবো ইনশাল্লাহ। এই জায়গায় ফোম দিব না, এই জায়গায় অন্য একটা ব্যবস্থা করা লাগবে, কারণ ফোম দিলে এইটা তো আর পার্মানেন্ট আমরা লাগাইতে পারতেছি না, এই জন্য ফোম এই সাইডে দেওয়া যাবে না। কেজের ভিতরের আপডেট যদি বলি তাহলে আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওই কর্নার দিয়ে হচ্ছে আমাদের কেজের ভিতরে পাখি বাইরে থেকে আসতে পারতো, আবার ভিতর থেকেও কিন্তু পাখি চলে যেতে পারতো। আমাদের একটা ফ্রিঞ্চও কিন্তু চলে গেছে ওই সাইড দিয়ে, বাইরের ফ্রিঞ্চ আসছিল ওদের সাথে চলে গেছে। সো আমরা ওই সাইডটা অফ করে দিচ্ছি, কারণ বাইরে থেকে আমাদের খাঁচার ভিতরে কোনো পাখি আসার দরকার নেই, কারণ বাইরে থেকে আপনারা জানেন অনেক সময় বার্ড ফ্লু থাকে, বিভিন্ন রোগ থাকে। সো ওই পাখিগুলো যদি আমাদের কেজের ভিতরে চলে আসে, সো একটা পাখি অসুস্থ হওয়া মানে কিন্তু আমাদের পুরো ইন্টায়ার এভিয়ারিটা নষ্ট হয়ে যেতে পারে। সো ওই জায়গাটা অফ করছি। দেন হচ্ছে এই সাইড থেকে কিন্তু আপনার বৃষ্টির পানি পড়তো, সো এই সাইডটার মধ্যে আমরা যেটা করছি ককশিট অনেক টাইটভাবে লাগাই দিছি একদম, যাতে ফ্লোর দিয়ে কোনো পানি টানি ভিতরে না আসতে পারে। যদিও শীতকাল এসে পড়বে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন নাই, বাট তাও আমরা এই সাইডটা অফ করে দিছি। দেখেন মাশাআল্লাহ আমাদের শার্টিনের পেয়ারগুলো কিন্তু আবার ডিম পারবে ইনশাল্লাহ। সো আমাদের ভিতরে এখনও অনেকগুলো কাজ বাকি, কেসগুলোকে অর্গানাইজ করা লাগবে, মুরগির জন্য সেপারেট ঘর বানাবো ইনশাল্লাহ। দেন হচ্ছে পাখিগুলোর জন্য আমরা ঘুঘু পাখির জন্য আমরা ডিম পাড়ার ঝুড়ি নিয়ে আসছি। সো ওইগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে আমরা সেট করে দিছি। আজকে জাস্ট আমরা এই কাজটা করলাম, যে দেখেন এই যে ভিতর থেকে দেখাইলে। সো একদম ভালোভাবে সিল করে দিছি যাতে কোনো পাখি এখন আমাদের এখান থেকে বের হইতে না পারে, কারণ একটা পাখি যদি এখান থেকে বের হয়ে যায়, সচরাচর আমরা যে পাখিগুলো পালি সেগুলো কিন্তু কেস বার্ড। সো বাইরে কিন্তু তাদের পর্যাপ্ত খাবার থাকে না, যার কারণে হয়তো কাক এইগুলোকে মেরে ফেলবে অথবা পাখিগুলো না খায় মারা যাবে। সো এই জিনিসগুলো আমার কাছে খুবই খারাপ লাগছে যখন আমাদের লাভবারটা বের হয়ে চলে গেছে। সো আমি সাথে সাথে চিন্তা করলাম যে কী করা যায়। আপাতত যেহেতু আমরা ফ্লোরের কাজটা করতেছি না, সো আমি আপাতত চিন্তা করছি যে ফোম দিয়ে এই সাইডটা একদম ভালোভাবে ফিল আপ করে দিই। আর এই সাইডটাতে আপাতত ইট দেওয়া আছে, এটারও একটা সলিউশন বের করা লাগবে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই কেসটাকে একদম ক্লিন করে ফেলবো। দেন এই বড় বড় যে গাছগুলো আছে সেগুলোকে অর্গানাইজ করা লাগবে। ছোট ছোট অনেকগুলো কাজ আছে ইনশাল্লাহ, আস্তে আস্তে সবগুলো দেখতে পারবেন। অনেকগুলো কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের কেজের উপরে, শেডিং নেট থেকে শুরু করে বলেন, দেন হচ্ছে সাইডের এই জায়গায় ফোম লাগানো, প্লাস পাখির জন্য কিছু ঘরের ব্যবস্থা করা, খেলনার ব্যবস্থা করা। সো এই জিনিসগুলো কিন্তু আমরা ধাপে ধাপে করতেছি, এবং আমাদের নিচে যে অ্যাকুয়ারিয়ামের সেট আপ আছে ওইটাও কিন্তু মাশাআল্লাহ ভালো অগ্রগতি করছে। সো আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।